Hello everyone, welcome back to our YouTube channel. Today in this video, I am going to provide you a short note on early middle English period, that is the owl and the nightingale. English literature অনার্সের ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য মিডিল ইংলিশ পিরিয়ড থেকে বিভিন্ন ইউনিভার্সিটিতে শর্ট নোটস এসে থাকে 5-6 মার্কের। তো আজকের যে নোটটা আমি শেয়ার করছি 5 অথবা 6 মার্কের, সেটি হলো দ্য আউল অ্যান্ড দ্য নাইটিঙ্গেল। সো উইদাউট ডিলে লেটস স্টার্ট। The Owl and the Nightingale. An amazing phenomenon in Middle English literature, The Owl and the Nightingale was written not far from the year 12,000. It has been attributed to Nicholas de Guildford, the master Nicoli of the poem, who lived at Protestiam in Dorset. It was probably composed in southeast of England. ইংলিশ লিটারেচারের একটা অ্যামাজিং ফেনোমেনন, একটা মার্ভেলাস রাইটিং, সেটা হচ্ছে আউল অ্যান্ড দ্য নাইটিঙ্গেল। এটা 1200 খ্রিস্টাব্দের থেকে খুব বেশি দেরিতে এটা লেখা না। এটা মনে করা হয় যে নিকোলাস ডি গুইল্ডফোর্ড এটার লেখক, যিনি কিনা ডোরেস্টের প্রোটেস্টামে বসবাস করতেন। এটা সাধারণভাবে সাউথ ইস্ট অফ ইংল্যান্ড থেকে কম্পোজ করা হয়েছিল, রচনা করা হয়েছিল। Next para. The poem is an allegory with octosyllabic couplet. It presents a dispute between a somber owl and a light-hearted nightingale. এই পোয়েমটাই, কবিতাটা অবশ্যই এটা একটা অ্যালেগরি মিন্স রূপকধর্মী কবিতা, এবং এটার কাপলেটটা হচ্ছে অক্টোসিলাবিক। আর এটা প্রেজেন্ট করছে, এটা উপস্থাপন করছে একটা ডিসপুট, একটা বাক বিতণ্ডা কার মধ্যে না, আ সাম্বার আউল অ্যান্ড লাইট হার্টেড নাইটিঙ্গেল, একটা বিষণ্ণ আউল এবং একটা লাইট হার্টেড নাইটিঙ্গেল পাখির মধ্যে। দ্য নাইটিঙ্গেল রিপ্রেজেন্টস দ্য সিকিউলার ওয়েজ অফ লাইফ হোয়াইল দ্য আউল ইজ মোনাস্টিক। এখানে নাইটিঙ্গেল কী রিপ্রেজেন্ট করছে, কী উপস্থাপন করছে না, সে একটা সিকিউলার ওয়েজ অফ লাইফকে রিপ্রেজেন্ট করছে, যেখানে আউল মোনাস্টিক অর্থাৎ নিভৃত জীবনযাপন, সন্ন্যাসী টাইপের জীবনযাপনকে রিপ্রেজেন্ট করছে। The dispute covers a wide range of subjects from theology to their flying characteristics. এই যে ডিসপুটটা, বাকবিতণ্ডা, সেটা কি কভার করছে, একটা ওয়াইড রেঞ্জ অফ সাবজেক্টসকে কভার করছে। সেটা কি থেকে শুরু হচ্ছে, সেটা থিওলজি অর্থাৎ ধর্মতত্ত্ব থেকে শুরু হচ্ছে, এবং সেটা শেষ হচ্ছে তাদের ফ্লাইং ক্যারেক্টারিস্টিক্স অর্থাৎ বৈশিষ্ট্য নিয়ে। The debate is not concluded and the birds depart to consult an unknown Nicholas of Guildford. Next para. The poem is well written and the masterly craftsmanship of its poet is brought out in the presentation of the two characters, that is the birds. অর্থাৎ এই কবিতাটি খুব ভালোভাবে এটা উপস্থাপন করা হয়েছে, খুব ভালোভাবে এটা লেখা হয়েছে, এবং এটা মাস্টারলি ক্রাফটসম্যানশিপ, কবির এটা একটা মাস্টারলি ক্রাফটসম্যানশিপ। আর এটা কি প্রকাশ ঘটিয়েছে না, এটা দুটো ক্যারেক্টার, এখানে ক্যারেক্টার বলতে দুটো বার্ড, সেই বার্ড দুটোর ক্যারেক্টারকে খুব ভালোভাবে উপস্থাপন করা হয়েছে, রিপ্রেজেন্ট করা হয়েছে। দ্য পোয়েম, দো অ্যান অ্যালিগরি, ইজ কমিক্যাল ইন টোন অ্যান্ড ইন্টারওয়েভস অ্যান এলিমেন্ট অফ জেন্টাল স্যাটায়ার। এই কবিতাটা অবশ্যই একটা অ্যালিগরি, একটা রূপকধর্মীর কবিতা, যেমনটা আগেই বলেছি। এবং এখানে কি আছে না, এই কবিতার টোনের ভিতরে একটা কমিক ভাব অর্থাৎ একটা হাস্যরসিকতার ভাব আমরা পাচ্ছি। আর কিসের ছোঁয়া পাচ্ছি এখানে না, খুব জেন্টাল স্যাটায়ার অর্থাৎ খুব মৃদু একটা ব্যঙ্গাত্মক ভাব এর ভিতরে কিন্তু আমরা এর ছোঁয়া পাচ্ছি। দ্য টপিক্স ডিবেটেড পয়েন্ট আউট দ্য ফলি অফ ম্যান ইন জেনারেলি, যেটা এই ডিবেটেড টপিকের ভিতরে নির্দেশিত হয়েছে, সেটা হচ্ছে ফলি অফ ম্যান, অর্থাৎ মানুষের মূর্খতা, বোকামি, এগুলো। সো এই ছিল দ্য আউল অ্যান্ড দ্য নাইটিঙ্গেলের উপরে শর্ট একটা নোট। আশা করি তোমাদের হেল্প হবে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।